যা ভিউজ হবে না। আমরা এখন যাচ্ছি মঙ্গল পান্ডে ঘাটে, তো ওখানে গিয়ে আবার আমরা দেখা করছি। ওকে, আমরা যেহেতু খুব লেটে এসেছি, 6টা অবধি টাইমিং আছে, তো এখন পার্ক প্রায় খালি। মঙ্গল পান্ডে শিপে আমি উঠিনি। 1857 প্রথম শুরু হয়েছিল শিপে আমি উঠিনি এখান থেকে। এখানেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির জাহাজগুলো আসতো, মঙ্গল পান্ডাকে ধরেছিল এই জায়গাটা। ওই কার্তুজ দিয়ে মারতো না, গরু আর শুয়োরের, ওটা ফাইটিং হয়েছিল যে। ওই যে কামানগুলো দেখো এখন আছে, ওই যে কামানগুলো। এটা একটা হিস্টোরিক্যাল প্লেস বলতে পারেন। 1857 থেকে প্রথম ফাইট अगेंस्ट ব্রিটিশ রুল। আরে আমরা বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, একটা সুন্দর ক্যাফেটেরিয়াও আছে গঙ্গার পাশেই। বাইরের দিকে দাঁড়াচ্ছে কেন? বাইরে দিয়ে দাঁড়ান। খুবই সুন্দর লাগছে সানসেটটা, অ্যান্ড খুবই শান্ত একটা পরিবেশ। আমরা খুব তাড়াতাড়ি এসেছি তো, সানসেট সান ঢুকে গেছে ভিতরে, সানসেট আর নেই। আজকে সান এত তাড়াতাড়ি ডুবেনি। হ্যাঁ, আচ্ছা, ঢুকে গেছে। ওখানে আপনারা দেখতে পারেন শিপ চলছে। এটা ছোট প্লেগ্রাউন্ড আছে। আমরা একটা বসার জায়গা পেয়েছি। বাড়ি না, আমরা চাউমিন অর্ডার দিয়েছিলাম যেটা এখন চলে এসছে। আমরা ডিভাইড করে নিয়েছি কফি আর এইসবের সাথে, ভিউ এনজয় করতে করতে আর মশার কামড়ে এখানে এনজয় করছি।